কেৱল মন্ত্ৰ জপি বসীভূত কৰোঁ দেখোন কিপৰি আপোনাৰ মন্ত্ৰ উচ্চাৰণ কৰথমে আপোনাৰ অলপ চিনি কোনো নিজ হাত চিনি নিজ হাত গোটেই মন্ত্ৰ পঢ়িব তাৰপিছত মন্ত্ৰটি ক'ম আপোনাক লেখিকি দেখাওঁ মন্ত্ৰ টি এইপৰিন নহুম লা ৰ বফিথ তেম এত্র দেখ অল্প চিনি নেবে হাতের ধরবে এবং এই মন্ত্র জপিবে ইন ন হুম লা রহি বফিথ এ পরে আপনার চিনি উপরে থাক ফুঙ্কিদেবে তাপরে আপনার যে স্ত্রী বা ঝিউক নিজ বসরে করা তা না উচ্চারণ করবে এটি কলাপরে ফ্রেন্ডস আপনার পুঁ চিনি নেবে হাতের রখিবে মন্ত্র জপিবে ইন ন হুম রহি বফিথ ତାପରେ ଏଇ ଚିନି ଉପରେ ଫୁକିଦେବେ ଏବଂ ସେହି ସ୍ତ୍ରୀ ବା ଝିଅର ନାଁ ଉଚ୍ଚାରଣ କରିବେ ଏହିପରି ଆପଣ ସମୁଦାୟ ପାଞ୍ଚ ଥର କରିବେ ତାପରେ ଏଇ ଚିନିକୁ ଏକାଠି କରି ମାଟି ଖୋଳି ପୋତି ଦେଇ ଆସିବେ ମାତ୍ର ତିନି ଦିନ ମଧ୍ୟରେ ସେ ସ୍ତ୍ରୀ ବା ଝିଅ ଆପଣଙ୍କ ବସରେ ହୋଇଯିବ ତେବେ ଏ ବିଧିକୁ ଆପଣ ଦିନରେ ହିଁ କରିବେ ରାତିରେ କରିବେ ନାହିଁ ଧନ୍ୟବାଦ